এখানে আপনি বসে থাকতে পারবেন। এটা খুললে আপনি বসে থাকা যাবে। আর এটা নিচেরটা নরমাল স্মার্ট অ্যান্ড্রয়েড সনি। জি সনির। আচ্ছা, এটা না পুরাতন? এটা হচ্ছে নিউ, এটা একদম ব্র্যান্ড নিউ। এটার সাথে বক্স টক সবকিছু আছে। এটা যদি এমনি মার্কেট থেকে নিতে চান এটা প্রাইস পরে 1,20,25,000 টাকা। সবগুলা ফ্রিজে সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে 1 বছরের জন্য। 3,000 টাকা দিয়ে আপনি গিরিল ওভেনটা পাবেন। গিরিল ওভেন এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে 35 লিটার, একদম নিউ ভাইয়া। এখানে সবগুলো হচ্ছে অপশনাল মাল, যমুনা। সব ভিডিও দেখে আসবে ভাইয়া, এটাতে আমরা তাদেরকে 3,000 টাকা ডিসকাউন্ট। ফিলিপসের এটা হচ্ছে যে আপনার 50 ইঞ্চি। 50 ইঞ্চি না? জি 50 ইঞ্চি। এটা জাহাজের, এটা ইউজ করা জাহাজের ফার্মেসির জন্য ডিপ ফ্রিজ খুঁজে মানুষে, এটা পুরোটাই ডিপ। হ্যাঁ পুরোটাই মাইক্রোওভেন। এটা হচ্ছে, এগুলো হচ্ছে জাহাজের। হ্যাঁ এটা 20 লিটার। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি চট্টগ্রামের বাটিয়ারিতে। হৃদয়ের প্রতিষ্ঠান বাটিয়ারি বিএমএ ইলেকট্রনিক্সে আমাদের সাথে আছে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম হৃদয় ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো ভাই, কেমন আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার ভিউয়ার্সদের জন্য কি কি কালেকশন রাখছেন ভাই? আপনার ভিউয়ারের জন্য, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আছে আকর্ষণীয় অফার। যারা আমরা নতুন নতুন টিভি নিয়ে আসছি। আর আরেকটা কথা বলে দিতে চাই, যারা ব্যবসা করতে চাচ্ছেন পাইকারি ভাবে, আমাদের এখানে অনেক টিভি আছে, তারা চাইলে পাইকারি ভাবে আমাদের এখান থেকে টিভি সংগ্রহ করতে পারেন। ওকে, আর আপনার এখানে তো শুধু টিভি নাও, ফ্রিজ দেখা যাচ্ছে। ফ্রিজ, হ্যাঁ ফ্রিজ আছে আমাদের এখানে, মাইক্রোওয়েভ, তারপর হচ্ছে জুস মেকার, 5N হইতে প্রেসার কুকার, সব আইটেমই আছে, এয়ার কুলার সহ। ওকে, তো এটা তো বাটিয়ারি শিপইয়ার্ড মার্কেট, এখানে কি শিপের মালামাল আছে? জি জি, এখানে মালই শিপের, এখানে অনেকগুলো শিপের, অপশনাল কিছু আমরা রাখি কাস্টমারের প্রয়োজন হিসাবে। আচ্ছা, কাস্টমারের প্রয়োজনে নতুন কিছু মালামাল রাখছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগই শিপের মাল, শিপ থেকে আসে। ওকে, তাহলে আমরা আজকে কোন দিক থেকে শুরু করব? আসেন আমরা প্রথমে আপনি দেখাই টিভি গুলা। আমাদের নতুন কালেকশন আছে এখানে। এটা হচ্ছে ইলেকট্রনের, এটা হচ্ছে আপনার 32 ইঞ্চি টিভি। এটা একদম ওকে নিউ মডেল। নিউ মডেল না? হ্যাঁ এটা একদম নিউ টিভি। কত ইঞ্চি হবে? এটা হচ্ছে 32 ইঞ্চি ভাইয়া। 30 ইঞ্চি না? এটা তো এলইডি সম্ভবত। হ্যাঁ এলইডি ভাইয়া, এটা নন স্মার্ট। আর এটার হচ্ছে যে প্রাইস হচ্ছে যে আপনার 8,000 টাকা। 8,000 টাকা? 8,000 টাকা। কেন, কোনো ডিসকাউন্ট থাকছে না? হ্যাঁ ভাই, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আমরা একটা আকর্ষণীয় ডিসকাউন্ট রাখছি। সেটা হচ্ছে যে এই টিভিটা নিলে তাদের জন্য 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 1000 ডিসকাউন্ট? 1,000 টাকা ডিসকাউন্ট, মানে 7,000? 7,000 টাকা পড়তেছে। ওকে, এটা বাজেটের মধ্যে একদম এটা পারফেক্ট। এলইডি না স্মার্ট ভাই? এটা হচ্ছে এলইডি ভাইয়া। এলইডি না? এলইডি। ওকে, আমরা পরেরটা দেখি। হ্যাঁ পরেরটা আরেকটা আছে ভাই, এটা দেখতে পারেন। এটাও ইলেকট্রনের, এটা হচ্ছে যে সিঙ্গেল গ্লাস। সিঙ্গেল গ্লাস? হ্যাঁ সিঙ্গেল গ্লাসের টিভি। এটা হচ্ছে যে আপনার 8,000 টাকা। এটাও ইলেকট্রিক না? হ্যাঁ এটাও 8,000 টাকা। ওকে, আর যারা ভিডিও দেখে আসবে আপনার, তাদের জন্য আমরা 500 টাকা এটাতে ডিসকাউন্ট দিচ্ছি। 500 টাকা? 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, কারণ এটা ভাই নিউ মাল, একদম নিউ মডেল, তো এখানে কম রাখা যাচ্ছে না। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 500 টাকা কম রাখা যাবে। ওকে, আমরা পরেরটা দেখি। পরে আছে আপনার হচ্ছে যে 32 ইঞ্চি স্মার্ট। এই স্মার্ট বলতে এলইডি। এলইডি না? হ্যাঁ এলইডি 32 ইঞ্চি। ওকে, এটাও ইলেকট্রিক না? হ্যাঁ এটা ইলেকট্রা। আচ্ছা, এটা আপনার হচ্ছে সিঙ্গেল গ্লাস। নতুন এটা? হ্যাঁ এটা একদম নিউ, ব্র্যান্ড নিউ ভাইয়া। ওকে, তো এটা প্রাইস হচ্ছে যে আমরা আপনার 15,000 টাকা। 15,000? জি 15,000 দাম টাকা। তো বেশি, ডিসকাউন্ট দেন। অবশ্যই ডিসকাউন্ট আছে, যারা ভিডিও দেখে আসবে ভাইয়া এটাতে আমরা তাদেরকে 3,000 টাকা ডিসকাউন্ট দিই। 3,000 টাকা ডিসকাউন্ট? 3,000 টাকা তার ডিসকাউন্ট, মানে 12,000? 12,000 টাকা হলে আপনি টিভিটা নিতে পারবেন। ওকে, আর হবে না? আরেকটা হবে না ভাইয়া? আর একটু আচ্ছা, আসলে দোকানে আসলে তখন তাকে আরো 500 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, কোনো সমস্যা নেই। ওকে, যারা কিন্তু ভিডিও দেখে আসতে হবে। ওকে, আর এটা হচ্ছে যে একদম অ্যান্ড্রয়েড সনি। এটা Android? স্মার্ট অ্যান্ড্রয়েড সনি? জি সনির। আচ্ছা, এটা এটা পুরাতন? এটা হচ্ছে নিউ, এটা ব্র্যান্ড নিউ। এটার সাথে বক্স পাবেন, রিমোট সহ সবকিছু আছে, একদম ওকে। ওকে ওকে, এটা হচ্ছে যে এটা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে যে স্মার্ট, আমরা এটা দাম দিয়েছি 15,000 টাকা। 15,000 না? 15,000 টাকা। যারা হবে? হ্যাঁ এটা তো ডিসকাউন্ট আছে ভাইয়া, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এখানে 2,000 টাকা ডিসকাউন্ট। এটা 13,000 টাকা পড়তেছে। 13,000 টাকা না? 13,000 টাকা পড়তেছে। ওকে, এটা তো আরো দেওয়া যাবে না। ঠিক আছে, আমরা পরেরটা দেখি। পরে হচ্ছে যে এটা হচ্ছে যে এলইডি। এলইডি? হ্যাঁ। ইলেকট্রিক না সনি? এটা হচ্ছে ইলেকট্রা। ইলেকট্রিক? হ্যাঁ এটা ইলেকট্রা। আমাদের এখানে ইলেকট্রার মালটাই বেশি আছে কোম্পানি। এটা হচ্ছে যে আপনার 32 ইঞ্চি টিভি। 32 ইঞ্চি নতুন? জি একদম নিউ, এটা নিউ। ওকে, এটা হচ্ছে যে এটা প্রাইস দিয়েছি আমরা 13,000 টাকা। আচ্ছা, আর যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 1,500 টাকা এটাতেও ডিসকাউন্ট দেওয়া আছে। 1500 টাকা? 1500 টাকা। 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন। আচ্ছা জান ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনার জন্য। ওকে ওকে, ঠিক আছে, আমরা তাহলে 11,000 টাকা পড়তেছে এটাতে। আচ্ছা ঠিক আছে। তারপরে আরেকটা আছে, হচ্ছে এটা ইলেকট্রনের। এটা হচ্ছে যে আপনার 24 ইঞ্চি টিভি। এটা 24 ইঞ্চি? হ্যাঁ এটা 24 ইঞ্চি এলইডি? হ্যাঁ এলইডি। এটা আপনার হচ্ছে ফুল বডি এটা। আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার এটা প্রাইস ধরা হয়েছে যে আপনার 10,000 টাকা। 10,000 10,000 টাকা। ওকে, যারা আসবে তাদের জন্য এখানে 1,000 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে। এটা কিন্তু নিউ না, একদম ব্র্যান্ড নিউ। এটার সাথে বক্স, রিমোট সবকিছু পাবেন। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এখানেও 1,000 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে। 9,000? হ্যাঁ, 9,000 টাকা পড়তেছে এটা। ওকে ওকে, আমি এটা একটু নামাই, আপনাকে এটা একটু দেখাই দিই। আমি টিভিটা 42 ইঞ্চি। এটা কত ইঞ্চি? এটা 42 ইঞ্চি টিভি। 42 ইঞ্চি ইলেকট্রা? জি জি, ইলেকট্রিক। স্মার্ট না এলইডি? এটা হচ্ছে এলইডি। এলইডি? হ্যাঁ, এটা এলইডি। ওকে, এটা প্রাইস ধরা হয়েছে যে আপনার 18,000 টাকা। 18,000 নতুন এটা? জি, একদম নিউ। এটার সাথে বক্স স্টক সবকিছু কমপ্লিট, রিমোট টিমোট সহ সবকিছু পাবেন এটার সাথে। ওকে, আর কম হবে না ভাইয়া? হবে ভাইয়া, ভিডিও দেখে আসলে এখানেও আপনি 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 2,000 ডিসকাউন্ট? 2,000 টাকা ডিসকাউন্ট। কত হলো? তাহলে 16,000 টাকা পড়তেছে ভাইয়া। 16,000 টাকা? 16,000 টাকা পড়তেছে এটা। ওকে, আরেকটা আছে, এটা হচ্ছে যে আপনি ইলেকট্রিকে, এটা 42 ইঞ্চি। 42 ইঞ্চি? জি জি, এটা 42 ইঞ্চি। এটা সিঙ্গেল বডি। এটা কি ইলেকট্রা না সনি? জি, সনি না ইলেকট্রা? ইলেকট্রা এটা। ওকে, এটা হচ্ছে যে এটা প্রাইস ধরা হয়েছে যে আপনার 19,000 টাকা। 19,000? 19,000 টাকা। নতুন না? একদম নিউ। এটার সাথেও বক্স হচ্ছে, রিমোট হতে সবকিছু যাবতীয় সব কিছু এটার সাথে থাকছে। ওকে, আর হচ্ছে যে ওদের জন্য ডিসকাউন্ট আছে, হতাশ করবো না কাস্টমারদেরকে। এটাতে হচ্ছে যে আপনি এটাতে আমরা 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। 3,000? 3,000 কত হলো? তাহলে হচ্ছে যে আপনার 16,000 টাকা। 16,000 টাকা? এটাতে 16,000 টাকা পাচ্ছেন। 16,000 টাকা দিয়ে আপনি এই টিভিটা পাচ্ছেন 42 ইঞ্চি। অনেক অনেক ডিসকাউন্ট। আমরা কিন্তু আরো বড় একটা দেখতেছি আজকে। বড় একদম টিভি, যেটা আপনি পুরো দেওয়ালকে ঘিরে রাখবে এই টিভিটা। এটা হচ্ছে ইলেকট্রিক। এটা হচ্ছে ইলেকট্রিক না? হ্যাঁ, এটা হচ্ছে 55 ইঞ্চি। 55 ইঞ্চি? এটা বডিটা একদম শেপটা অনেক সুন্দর। আপনি একদম দেওয়ালে যখন লাগাবেন একদম ফিটিং হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা আপনি যদি নতুন, আপনি এটা আমাদের কাছে নিউ, একদম ব্র্যান্ড নিউ। এটার সাথে বক্স টক সবকিছু আছে। এটা যদি এমনি মার্কেট থেকে নিতে চান, এটা প্রাইস পরে 1,20,25,000 টাকা। আমরা এটা শুধু 25,000 টাকাতে দিয়ে দিচ্ছি, শুধুমাত্র 25,000 টাকাতে। এখানে কিছু কাজ আছে, ওইটা করাই দিতে হবে। আপনারা চাইলে আমরাও করাই দিতে পারবো। আর এটাতেও ডিসকাউন্ট আছে। এটাতেও আপনি 3,000 টাকা বরাবর ডিসকাউন্ট পাইতেছেন। 22,000 টাকা দিয়ে টিভিটাতে পাইতেছেন। 22,000 টাকা দিয়ে কত ইঞ্চি বললেন? এটা 55 ইঞ্চি। 55 ইঞ্চি ইলেকট্রা নতুন? নতুন একদম। এটা স্মার্ট, এটা অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েড? হ্যাঁ, এটা অ্যান্ড্রয়েড। এটা আপনি 22,000 টাকা দিয়ে আমার কাছে পাচ্ছেন ডিসকাউন্ট সহ। কিছু কাজ আছে, এটা চাইলে আমরা করাই দিতে পারবো আপনাকে। আচ্ছা, এটার মধ্যে আর আছে না এক পিস? এটা এক পিসই আছে। এক পিসই আছে? আরেকটা ছিল এলইডি, ওটা সেল হয়ে গেছে। স্মার্টটাই এখন আছে। আচ্ছা, প্রথমে যে অর্ডার করবে সেই পাবে? সে পাবে। তো দেরি না করে সবাই অর্ডারটা করে ফেলুন। আর একটা আছে, এটা ফিলিপসের। ফিলিপসের? হ্যাঁ, ফিলিপসের। এটা হচ্ছে যে আপনার 50 ইঞ্চি। 50 ইঞ্চি না? জি, 50 ইঞ্চি। এটা কি অ্যান্ড্রয়েড? না, এটা অ্যান্ড্রয়েড না, এটা এলইডি। এলইডি? ওকে, আমরা ফিলিপস দেখতেছি। হ্যাঁ, ফিলিপসের নতুন না? হ্যাঁ, এটা নিউ। ওকে, এটা রেট দেওয়া হয়েছে আপনি 20,000 টাকা প্রাইস। ওকে, 20,000 প্রাইস দেওয়া হলো। তবে ডিসকাউন্ট অবশ্যই অবশ্যই ভাই, 2,000 টাকা এখানেও ডিসকাউন্ট থাকতেছে। আচ্ছা, 2,000 ডিসকাউন্ট? এটা 18,000 টাকাতে আপনি নিতে পারেন। এখানে কোনো কাজ নাই, একদম ওকে টিভি। আচ্ছা, একদম ওকে। আর আছে না এই একটাই? হ্যাঁ, এটাই ফিলিপস? হ্যাঁ, ফিলিপস। ওকে, এটা ভাই? জি ভাইয়া। মোবাইলটা কত লিটার? এটা হচ্ছে যে 20 লিটার ভাইয়া, গ্রিল ওভেন এটা। নতুন নাকি? জি জি ভাইয়া, এটা নিউ, একদম নিউ। না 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 ভাইয়া, একদম নিউ। দেখতেছেন না আপনি এখানে সবকিছু একদম নিউ। এটা গ্রিল ওভেন। কত রাখতেছেন? এটা রাখতেছি ভাইয়া আমরা 4,500 টাকা। কেন এত দাম কেন ভাই? এটা গ্রিল ওভেন, এটা একদম নিউ ভাইয়া। আচ্ছা ভাইয়া, জান এটা তো 1500 টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি। 1500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। তাহলে হচ্ছে যে 3,000 টাকা। 3,000 টাকা দিয়ে আপনি গ্রিল ওভেনটা পাবেন। ওকে, গ্রিল ওভেন। এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে 35 লিটার। 35 লিটার। ওকে, এটাও 35 লিটার। এটাও নিউ, একদম নিউ। নাকি পুরাতন? না না ভাইয়া, এটা নিউ ভাইয়া। দেখতেছেন না ভাই? ওকে, কত রাখবেন এটা? এটা রাখতেছি ভাই আমরা 7,000 টাকা। 7,000? 7,000 টাকা। এটা হচ্ছে বড়টা। হ্যাঁ ভাইয়া, এটা তো কম আছে। এটাতে আমরা 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এটা 5,000 টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। একদম স্টিল বডি ভাইয়া, স্টিল বডি। এটা গ্রিল ওভেন। জি ভাই, কালারটা জোস ভাই এখানে। আর গ্লাসটাও আপনি দেখতেছেন না, অনেক ইজি ভাবে বলতে পারতেছেন। আর হচ্ছে মাইক্রোওভেন। মাইক্রোওভেন নিয়ে আসছি, দেখেন মাইক্রোওভেন। এটা হচ্ছে, এগুলো হচ্ছে জাহাজের। সম্ভবত 20 লিটার নাকি? হ্যাঁ, এটা 20 লিটার। এটা মাইক্রোওভেন। কত রাখবেন? এটা রাখতেছি ভাইয়া আমরা 3,000 টাকা। 3,000 টাকা। চিন্তা করার কোনো কারণ নেই, এখানে 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। 2,500 টাকা হলে এটা নিতে পারবে। ওকে, এটা একদম নিউ ভাই, ফ্রেশ মাল। এটাও সেম কোয়ালিটি। এটা হচ্ছে
এটা দেখতে পারেন। কত লিটার? এটা হচ্ছে যে 20 লিটার। ওকে, কত রাখতেছেন? এটাও রাখতেছি ভাইয়া সেম রেট। এটা কি নতুন? জি না, এগুলা জাহাজের। নতুন তো মনে হয় ভাই। এটা জাহাজের ভাইয়া। তাই? জি ভাই। পুরাতন? হ্যাঁ পুরাতন। পুরাতন? হ্যাঁ ভাই, দেখি না। এটা একদম ফ্রেশ মাল। আচ্ছা, কত রাখতেছেন? এটা রাখতেছি ভাই আমরা 3,500 টাকা দিতে হবে। আচ্ছা, ডিসকাউন্ট 1,000 টাকা এটাতে দিচ্ছি। না ভাই, এটা তার দেওয়া যাচ্ছে না, এটা 2,500? 2,500 টাকা হলে দিতে পারবো। ফার্মেসির জন্য ডিপ ফ্রিজ খুঁজে মানুষে, এটা পুরোটাই ডিপ। ওটা ডিপ? হ্যাঁ পুরোটাই ডিপ। শিওর আপনি না? শিওর না, পুরোটাই ডিপ। আচ্ছা আচ্ছা, কত লিটার হবে? এটা হচ্ছে যে আপনার 165। 165। এটা রাখতেছি ভাই আমরা 13,000 টাকা। 13,000? 13,000 টাকা। এটাও জাহাজের। হ্যাঁ ভাই, ডিসকাউন্ট দিচ্ছি, এখানেও আপনি 1,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 1,000 টাকা? 1,000 টাকা 12 আর হবে না ভাই, যদি আসে আপনার ভিডিও দেখে যান, আরো 500 টাকা কম রাখবো। 11,500 হলে এটা নিয়ে যেতে পারবে ওনারা পছন্দ করে। এটা হচ্ছে জাহাজের, এটা জাহাজের, এটা ইউজ করা জাহাজের। নিচে নরমাল? হ্যাঁ নিচে নরমাল, উপরে ডিপ। পরে কি? উপরে ডিপ। কত লিটার হতে পারে? এটা হচ্ছে যে আপনার 135 লিটার। 135 লিটার এটা। এটা প্রাইস রাখতেছি আমরা 16,000 টাকা। 16,000 টাকা। আমাদের বেশি কমিয়ে দেন। আচ্ছা ভাই, জাহাজের মাল আমরা জানি, এখানে আরো 2,000 টাকা কম দিছি। 13,000 টাকা হলে এটা নিয়ে যেতে পারবেন। তারপর এটা হচ্ছে এলজি। এলজি থেকে এলজি। এলজি, হ্যাঁ এটা সাইজ ছোট, অনেকজনের ছোট ফ্রিজ করে। এটা নিচে ডিপ, উপরে নরমাল। উপরে নরমাল। এটা 105 লিটার। 105। এটা প্রাইস হচ্ছে যে আপনার 14,000 টাকা। 14,000 জান ভাই, এখানেও 2,000 টাকা কমাই দিচ্ছি। 12,000 টাকা হলে ফ্রিজটা নিতে পারবেন। এলজি একদম ওকে, কোনো সমস্যা নাই এটাতে। একদম নিউ ভাইয়া, এখানে সবগুলো হচ্ছে অপশনাল মাল। যমুনা, এটা শুধু একটাই আছে। হ্যাঁ যমুনা। আর এটা হচ্ছে ইলেকট্রা, এটা সিলভার বডি। এটা হচ্ছে যে আপনি 205 লিটার। 205 লিটার। এটা দেখতে পারেন অনেক স্মার্ট। এটা আপনার উপর হচ্ছে যে নরমাল, আর নিচে ডিপ। হ্যাঁ নিচেরটা ডিপ। এগুলো আপনি বক্স খুলে ইউজ করতে পারবেন। বক্স খুলে ইউজ করতে পারবেন ভাইয়া। এটা রাখতেছি আমরা হচ্ছে যে আপনার 25,000 টাকা। হ্যাঁ এটা একদম ওকে, একদম ফ্রেশ কন্ডিশনার, আপনি দেখতেছেন। হ্যাঁ ফ্রিজ অনেক স্ট্যান্ডার্ড আর অনেক হাই। এটা হ্যাঁ হ্যাঁ আমার থেকে বেশি, দেখেন না আমি। হ্যাঁ আমি ফাস্টফুড 2 ইঞ্চি। এটা আমরা রাখতেছি ভাইয়া 25,000 টাকা। 25,000 টাকা। ভিডিও দেখে আসলে ভাইয়া 2,000 টাকা ডিসকাউন্ট, যেহেতু সবগুলাতে ডিসকাউন্ট দিচ্ছি, এটাতেও আমরা 2,000 টাকা। আচ্ছা যান, 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটা 22,000 টাকা দিয়ে দিলাম। ওকে ভাই। এটা হচ্ছে যমুনা। যমুনা একদম ফ্রেশ ভাইয়া, নিউ, ব্র্যান্ড নিউ এগুলো। হ্যাঁ অনেক বড় ভাইয়া। এটা ডিপটা দেখেন, ডিপ। এখানে আপনি বসে থাকতে পারবেন। এটা খুললে আপনি বসে থাকা যাবে। আর এটা নিচেরটা নরমাল, নিচে নরমাল। কত লিটার হতে পারে? এটা ভাইয়া 365, 370 এরকম হতে পারে লিটারটা। এটা এরকম হবে। এটা রাখতেছি ভাইয়া আমরা 24,000 টাকা। 24,000 টাকা। 24,000 টাকা ভাইয়া। সবগুলাতে তো কমিয়ে দিলাম তো, আর এগুলাতে কমালে সমস্যা কি জান? এটা তো আমি 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এটা 22,000 হলে সেল করে দিব। এগুলা ভাই অল্প মাল, সীমিত লাভ হয় এগুলাতে। না তারা ঠকবেন না কোনোদিন। এগুলা পরেরটা আপনার হচ্ছে যমুনা। এটা হচ্ছে যে আপনার 266 লিটার। এটা অনেক বড়। এটা ডিপটা হচ্ছে আমার নিচে, উপরে নরমাল, নিচে ডিপ। ডিপটা কিন্তু এখানে বক্স গুলো ফুলি ইউজ করতে পারবেন। খুললে কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, এটা অনেক বড় হয়ে যাবে। এটা রাখতেছি ভাইয়া আমরা 25,000 টাকা। 25,000 টাকা। অবশ্যই স্যার ভাই, সবগুলাতে দিয়েছি 2,000, এটাতেও আমরা 2,000 টাকা দিচ্ছি। এখানে পছন্দ হবে তো ভাই, এগুলো পছন্দ করার জিনিস ভাই। এগুলো কালার গুলো একদম ভাই, এটা ব্র্যান্ড নিউ ভাই। এটা আবার আপনার হচ্ছে যে বিদ্যুৎ বিল কম যাবে এটাতে 65%। হ্যাঁ বিদ্যুৎ সাশ্রয় হবে 65%, সেভ আপনি এটা। পরে এটা হচ্ছে যমুনা। এটা হচ্ছে যে আপনার 250 লিটার।
250 লিটার। এটা উপরে ডিপ, নিচে নরমাল, নিচে নরমাল। এটা রাখতেছি ভাইয়া আমরা 23,000 টাকা, 23,000 টাকা। এটাতে ভাইয়া আমরা বেশি ছাড় দিতে পারতেছি না, এটাতে 1,000 টাকা ছাড় দিচ্ছি, 22,000 টাকা পড়তেছে এটা। এবারে ডিপ ফ্রিজ দেখাচ্ছি, বড়, অনেক বড়, দেখতে পারেন। এটা হচ্ছে যে এটা হচ্ছে না না, এটা হচ্ছে যে 500 লিটার, 500 লিটার শিওর, এটা 500 লিটার ডিপ। এটা দোকানদারের জন্য এগুলা খুঁজে, আপনার এগুলা নতুন কিনতে গেলে অনেক টাকা, অনেক টাকা এগুলা কিনতে গেলে। তো আমরা রেখে কাস্টমারের জন্য রাখছি, এগুলা খুঁজে আমাদের কাছে আসে। এটা রাখতেছি ভাইয়া আপনার 20,000 টাকা, এটা 20,000 টাকা রাখতেছি। হ্যাঁ সিঙ্গারের, এটা সিঙ্গারের, হ্যাঁ সিঙ্গারের। আবার আরেকটা কথা বলে দিচ্ছি ভাইয়া, যারা ফ্রিজ দেখতেছেন, আপনার যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকতেছে ডিসকাউন্টও থাকতেছে, তাদের জন্য সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে 1 বছরের। হ্যাঁ 1 বছর সবগুলা ফ্রিজে সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে 1 বছরের জন্য। ভিডিও দেখে আসলে তাদের জন্য 1 বছর সার্ভিস গ্যারান্টি একদম ফ্রি। ওকে ঠিক আছে, এটা কত রাখবেন বলে দেন। এটা হচ্ছে যে ভাইয়া এটা 2,000 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, এটা 18 রাখা যাবে, লাস্ট 18 রাখা যাবে। 17 কাস্টমার আছে আমাদের কাছে, এটা সীমিত, এটা একটাই মাল আছে, হয়তো সেল হয়ে যেতে পারে, যারা দেখতেছেন তারা তাড়াতাড়ি নিতে লাগবে। আর এটা হচ্ছে ছোটটা, এটা 205 লিটার ভাইয়া, এটা 205, এটা সিঙ্গারের, হ্যাঁ এটা সিঙ্গারের। এটা রাখতেছি ভাই আমরা 16,000 টাকা, 16,000 টাকা। এখানেও ডিসকাউন্ট দিচ্ছি ভাইয়া, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এখানেও 2,000 টাকা ডিসকাউন্ট। তো এটা 14,000 টাকা হলে ফিক্সড নিতে পারবেন আমাদের থেকে। তারপর এখানে আরেকটা আছে ডিপ, আমি একটু দেখাই, দাঁড়ান। না না এটা সিঙ্গার না, এটা হচ্ছে যে একটু দেখান। হ্যাঁ ফ্রেস্টন, বাইরের মনে না? হ্যাঁ বাইরের, এটা বাইরের, এটা জাহাজের, এটা জাহাজের, হ্যাঁ পুরাতন, এটা জাহাজের মাল। ওগুলো দেখতেছেন, এটা হ্যাঁ গ্লাস ডোর। এটা ভাই এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে যে 16,000 টাকা, 16,000 টাকা। এখানে হচ্ছে এটা হচ্ছে যে আপনার 225 লিটার, এটা 225 লিটারের ফ্রিজ। এটা আমরা প্রাইস দিচ্ছি আপনার 15,000 টাকা, 15,000 টাকা। কাস্টমারের জন্য ডিসকাউন্ট আছে, এখানেও 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এটা 13 হলে আমাদের থেকে নিতে পারবে ফ্রিজটা। জি জি, এটাও দেখতে পারেন। এটা হচ্ছে যে কোম্পানি কি যাবে, এটাও বাইরের না? হ্যাঁ এটাও বাইরের ভাইয়া, এটা হলো জাহাজের, হ্যাঁ পুরাতন, ওগুলো গ্লাস ডোর। হ্যাঁ এটাও আপনার হচ্ছে যে এটাও 225 লিটার, এটা 225 লিটার। এটাও এটা থেকে একটু নিউ, এটাও জাহাজের। এটা আমরা 17,000 টাকা রাখতেছি, 17,000 টাকা। এটা তো ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট সবগুলোতে দিচ্ছি, এটাতেও দিব। এখানেও 2,000 টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি, 15,000 টাকা পড়তেছে। হ্যাঁ এটা হচ্ছে যে ভাইয়া ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন। এখানে হচ্ছে যে দেখতে পাচ্ছেন সবকিছু ওয়াশ করার জন্য, আর হ্যাঁ ওয়াশ ড্রাই একসাথে, এটাতে ওয়াশ ড্রাই একসাথে। 10 কেজি ভাইয়া, এটা 10 কেজি, হ্যাঁ এটা 10 কেজি। এটা ভাইয়া জাহাজের, এটা আমরা রাখতেছি হচ্ছে যে আপনার 15,000 টাকা। আচ্ছা ভাইয়া 15,000 বেশি হয়ে যাচ্ছে, জান এটা 2,000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা রাখতেছি ভাইয়া। ভাইয়া আরেকটু কম, বেশি লস হয়ে যাচ্ছে তো ভাইয়া। আচ্ছা ভাইয়া জান আরো 500 টাকা কম রাখতেছি আপনি। আচ্ছা জান 1,000 টাকায়, আপনার কথাই থাক, 1,000 টাকায় কম রাখছি। এটা একটাই আছে মাল, জি জি, এটা 10 কেজি, 10 কেজি এটা।